একদা গভীর জঙ্গলের পাশে এক সরু নদী বয়ে চলত। নদীর ধারে এক গাছের ডালে বাস করত চিকু নামে এক ছোট্ট বানর। চিকু ছিল দারুণ দুষ্টু, সারাদিন গাছের এডালোডাল লাফিয়ে বেড়াত, মাঝে মাঝে নদীর ধারে গিয়ে পানিতে ঢিল ছুঁড়ত আর মাছগুলোর প্রতিক্রিয়া দেখত। নদীতে থাকত এক কৌতূহলী মাছ, তার নাম ছিল বাবল। বাবল ছিল একটু অন্যরকম, সে সবসময় নতুন কিছু জানার চেষ্টা করত। অন্য মাছরা যখন চুপচাপ সাঁতার কাটত, বাবল তখন পানির উপর মাথা বের করে চারপাশের জগৎ দেখতে চাইত। সে সবসময় ভাবত, উফ, আমি যদি একবার জঙ্গলের ভেতর ঘুরতে পারতাম। দুই বন্ধুর প্রথম দেখা। একদিন চিকু মজা করে নদীর ধারে লাফাচ্ছিল। হঠাৎ সে দেখল পানির উপর থেকে এক ছোট্ট মাছ তার দিকে তাকিয়ে আছে। হেই, তুমি কে? চিকু চিৎকার করে বলল। আমি বাবল, আমি এই নদীতেই থাকি। তুমি কে? আমি চিকু। আমি গাছে থাকি, লাফাতে পারি, খেলতে পারি। তুমি তো খুব ছোট, তুমি কি করতে পারো? বাবল একটু হাসল, তারপর পানির নিচে ডুব দিল এবং এক লাফে আবার উপরে উঠে এল। সে পানির উপরে ছোট্ট একটা ঝাপটা দিল, যা সরাসরি চিকুর গায়ে এসে পড়ল। আরে, তুমি পানি ছিটাচ্ছ কেন? চিকু বিরক্ত হয়ে বলল। আমি মজা করছি, বাবল বলল। তুমি তো গাছে লাফাতে পারো, আমি তো পানিতে লাফাতে পারি। চিকু একটু অবাক হল। সে কখনো ভাবেনি যে মাছেরও খেলার উপায় থাকতে পারে। চিকুর মাথায় দুষ্টু বুদ্ধি খেলে গেল। সে বলল, আচ্ছা, দেখি কে বেশি লাফাতে পারে। আমি গাছে আর তুমি পানিতে। বাবল চ্যালেঞ্জ নিতে রাজি হল। শুরু হল প্রতিযোগিতা। চিকু গাছ থেকে গাছে লাফাচ্ছিল, আর বাবল পানির নিচে ডুব দিয়ে উপরে উঠে আসছিল। এই দেখো, আমি কত উঁচুতে উঠতে পারি, চিকু গর্ব করে বলল। আর আমি দেখো কত গভীরে যেতে পারি, বাবল উচ্ছ্বসিত হয়ে বলল। তারা একে অপরের খেলা দেখে খুশি হল। কিছুক্ষণ পর তারা বুঝল দুজনের দক্ষতা আলাদা, কিন্তু দুজনেই নিজেদের জগতে অসাধারণ। চিকু আর বাবল বন্ধু হয়ে গেল। তারা বুঝল প্রত্যেকের নিজস্ব গুণ থাকে এবং একে অপরের থেকে শেখা যায়। পরের দিন থেকে চিকু আর বাবল প্রতিদিন নদীর ধারে দেখা করত। চিকু বাবলকে জঙ্গলের গল্প শোনাত, আর বাবল চিকুকে পানির নিচের রহস্যময় জগতের গল্প শোনাত। এভাবেই গাছের বানর আর নদীর মাছ হয়ে গেল দারুণ বন্ধু।